স্টার্ট। ঠিক আছে, খুব সুন্দর, পারফেক্ট। মেইনলি এটা ভাঁজ করলেই ব্যথাটা লাগে, আচ্ছা, আর এমনি ঝুলিয়ে রাখলে খুব একটা কিছু সমস্যা হয় না। এরকম ভাঁজ করাই যায় না একদম আর কি। এই জায়গাটা প্রচন্ড ব্যথা। ও খেয়েছি প্লাস অর্থোপেডিক্স দেখিয়েছি মাসখানেক, কিন্তু কোনো খুব একটা কিছু ভালো কাজই হয়নি আর কি। আর আপনাদের এমনিতে কোনো মেডিসিন কি নিতে হয় মানে এই করতে গিয়ে? কোনো মেডিসিন, কোনো রকম মেডিসিন সার্জারির আমরা একদমই বিপক্ষে সেগুলো। আচ্ছা, সবটাই আমাদের ম্যানুয়ালি হবে, যা হবে এক্সটার্নাল এজেন্ট বাইরে থেকে আমরা সেগুলো করবো। হ্যাঁ বলুন, কি আপনার সমস্যা হচ্ছে? হাতে প্রচন্ড ব্যথা এই জায়গাটা, মানে ইমিডিয়েট এই পোরশনটা আর কি। আচ্ছা, এই শার্টটা খুলে দিন, শার্টটা খুলে দিন। মেইনলি এটা ভাঁজ করলেই ব্যথাটা লাগে, আচ্ছা, আর এমনি ঝুলিয়ে রাখলে খুব একটা কিছু সমস্যা হয় না। এরকম ভাঁজ করাই যায় না একদম আর কি। এই জায়গাটা প্রচন্ড ব্যথা করে, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ব্যথাটা বাড়ছে। একটু কিছু এর মধ্যে আমি মেডিসিন খেয়েছিলাম, আচ্ছা, আপনার নিউরো খেয়েছি প্লাস অর্থোপেডিক্স দেখিয়েছি মাসখানেক, কিন্তু কোনো খুব একটা কিছু ভালো কাজই হয়নি আর কি। আচ্ছা আচ্ছা। আর এটা কি মানে এখন কি মানে কাপটা তুলতে গেলে সেখানে ব্যথা করছে? শুধু লিখতে পাচ্ছি হাত দিয়ে, মনে হচ্ছে কাপ তোলা বা গাড়ি চালানো কোনো কিছুই সম্ভব হচ্ছে না। প্রচন্ড ব্যথা করে এই জায়গাটা। দেখি এই জায়গাটা ওটিলিস ব্যান্ড লাগিয়ে রেখেছি। আচ্ছা, অর্থোপেডিক ডক্টর অলরেডি দেখেছে, মাসখানেক মেডিসিনও নিলাম কিন্তু খুব একটা কিছু কাজ হয়নি। আচ্ছা, প্লাস এখন তারপর নিউরো দেখেছি, আচ্ছা, কিন্তু সেটা এই জায়গাটাই মেইনলি ব্যথা করছে। হাতটা এইভাবে এইভাবে একটু তুলবেন, এভাবে তুলবেন উপরে, এখানে মানে ব্যথা লাগছে অলরেডি, তুলতে গেলেই লাগছে। এটা ক্লাসিক এপিকন্ড্রাইটিস হচ্ছে, ল্যাটারাল এপিকন্ড্রাইটিস আমরা দেখতে পাচ্ছি টেনিস এলবোর। ইসিআরবি আর ইসিআরএল ওনার পজিটিভ রয়েছে। এই পোর্শন ওনার খুবই সিভিয়ারলি টেন্ডারনেস রয়েছে। কোজেন টেস্ট পজিটিভ তুলুন, দেখিয়ে এটা এই তুলতে গেলে ওনার থাকছে। খুব ক্লাসিক টেনিস এলবো আপনার হয়েছে। দুটো মাসল এখান থেকে যেগুলো থাকে, ইসিআরএল আর ইসিআরবি, এক্সটেন্সর কার্পাই রেডিয়ালিস লঙ্গাস আর ব্রেভিস, এই দুটো মাসল এখান থেকে এসে এই দিকের আমাদের হাতটা তোলে। সেই মাসলের আপনার ইনফ্লামেশন হয়ে আছে। এই মাসল স্টিপ হয়ে আছে নাকি না অন্য কিছু? এটা টেন্ডনোসিস বলি, ইনফ্লামেশন হয়ে রিপিটেটিভ একটা ট্রমা হয়েছে। এই যে কাজটা আপনার মাসল, এই যে এক্সটেন্সর গ্রুপ মাসল একটু উইক হয়ে যাওয়ার পরেও, কোনো কারণে হালকা একটু উইক হয়ে যাওয়ার পরেও সেখানে রিপিটেটিভ ট্রমা কিছু হয়েছে, একবারে এটা হয় না। আচ্ছা, মানে এটা কিন্তু মোটামুটি মাস 2 মাস ধরে ব্যথাটা আছে টোটাল আর কি। তো এদিকে আছে ভেতরের দিকে কিছু ব্যথা? ভেতর দিকে কোটা কিছু ফিল হয় না। এই অলফাস এলবো নয়, ডেফিনেটলি আপনার টেনিস এলবোই হয়েছে। এবং এটাকে করতে গেলে একটু প্রথমে এটাকে রেস্টে রাখা দরকার। হাতটা একটু যে কাজগুলো আছে সেগুলো মানে ঠিক হয়ে যাবে তো? মানে নিশ্চয়ই ঠিক হবে, প্রপার ট্রিটমেন্ট হবে, নিশ্চয়ই এটা ঠিক হবে। আমাদের এখানে যারা টেনিস এলবো আসেন তারা ঠিক হয়। তারপর আপনি এটা কিন্তু এক আধ দিনেই সেরে যাবে তা না, কয়েকটা সেশন আপনার লাগবে। হ্যাঁ, এই জায়গাটাকে রিলিজ করব। এই যে জায়গাটা আছে, যে মাসেলগুলো আছে তাদেরকে রিলিজ করব। রিলিজ করার পর আপনি এই সময়টা একটু যে রিপিটেটিভ আপনার যে মুভমেন্টগুলো আছে, সে যদি গাড়ি চালানো হয়, কোনো একটু হালকা ওয়েট কিছু করা যায়, সেগুলোকে একটু মডিফাই করে নিতে হবে। এক্সটেন্সর গ্রুপের যে আপনার লোডটা পড়ছে সেটাকে একটু শিফট করে হাতের অন্য দিক দিয়ে আপনাকে উল্টো করে কিছুটা, আমি সেই সব শিখিয়ে দেবো কি মুভমেন্ট অ্যাকচুয়ালি লোডটা আপনার বাড়ে আর কোন মুভমেন্ট গুলো লোডটাকে আপনি একটু অ্যাভয়েড করতে পারেন। এটা কি কোনো এক্সারসাইজ করতে হবে নাকি এমনি সেরে যাবে? এক্সারসাইজ তো প্রথমে আপনাকে একটু রেস্টে থাকতে হবে। আচ্ছা, ওই লোডটা যেটার জন্য হচ্ছে সেটাকে বন্ধ রাখতে হবে, 1 নাম্বার। 2 নম্বরে হিলটা হতে দিতে হবে, তার সঙ্গে আমি রিলিজ করব। তার সঙ্গে কিছু যেটা আপনার আরো হিলিং প্রসেসটাকে আরো এনহ্যান্স করবে, যেটা অ্যাক্সিলারেট করবে, সেরকম কিছু ট্রিটমেন্ট আমরা করব। সঙ্গে একই সঙ্গে আমরা কিছু রিহ্যাব এক্সারসাইজও আপনাকে করাবো, যাতে এই মাসলের ব্যথা যাওয়ার সঙ্গে সঙ্গে স্ট্রেংথেনও হয়, একটু জোরটাও বাড়ে এই আপনার এক্সটেন্সর গ্রুপটা রিস্টের। আপনাদের এমনিতে কোনো মেডিসিন কি নিতে হয় মানে এই করতে গিয়ে? কোনো মেডিসিন, কোনো রকম মেডিসিন সার্জারির আমরা একদমই বিপক্ষে সেগুলো। আচ্ছা, সবটাই আমাদের ম্যানুয়ালি হবে, যা হবে এক্সটার্নাল এজেন্ট বাইরে থেকে আমরা সেগুলো করব। প্রথমেই আপনার এই জায়গাটাকে আমরা রিলিজ করব। এটাকে আমরা বলি IASTM,
হ্যাঁ, মানে হচ্ছে ইনস্ট্রুমেন্টেড অ্যাসিস্টেড সফট টিস্যু মোবিলাইজেশন করে এই জায়গাটা আমরা রিলিজ করবো। এই জায়গাটা, এই যে আপনার মেনলি ল্যাটারাল এপিকন্ডাইলটা, তার সঙ্গে দুটো মাসলের টেন্ডন যেগুলো আছে সেই জায়গাটা আমরা আগে রিলিজ করে নেবো। হাতটা একদম লুজ রাখুন, একদম লুজ রাখুন। আমরা এই জায়গাটাকে আগে রিলিজ করে দেব। এই জায়গাটাই ব্যথা সবচেয়ে বেশি, তো এই যে এই পোরশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই মাসলগুলো বেরিয়ে আসছে। আমরা ল্যাটারাল এপিকন্ডাইলটাকে রিলিজ করে দিচ্ছি, সঙ্গে কমন এক্সটেন্সর যেটা রিস্ট এক্সটেন্সরগুলোকে আমরা রিলিজ করছি। বিশেষ করে ইসিআরএল, ইসিআরবি, ইসিআরবিটাই মেনলি এফেক্টেড হয় আমরা জানি। সেই মাসলগুলোর টেন্ডনগুলো যেটা থাকে সেগুলোকে আমরা আইএসটিএম টুল দিয়ে রিলিজ করে নেব। মোটামুটি কটা সেশন সব মিলিয়ে এটা ডিপেন্ড করছে কিরকম স্টেজে রয়েছে তার উপরে, বা রিকভারি কতদিন। হ্যাঁ, এটা মোটামুটি আপনি 4-5টা সেশনেও হয়, কারো 8-10টাও লাগে, কারো খুব ক্রনিক আর মাসেল খুব উইক থাকলে কারোর 10-12টাও লাগতে পারে। কোটাটা ডিপেন্ড করছে কিরকম স্টেজে এটাকে আমরা পাচ্ছি, আর যার পাচ্ছি ওনার মাসেল স্ট্রেংথ কিরকম আছে, কত তাড়াতাড়ি আমরা সেটা রিকভারি করতে পারি। মাসেলে যদি অনেকটা জোর থাকে তাহলে কম সেশন লাগে, কিন্তু মাসেল উইকও থাকে যদি, আর স্টেজটা অনেকটা যদি আগের থেকেই হয় তাহলে একটু সময়টা বেশি লাগে। অলরেডি বলেছি তাতে না সারলে অলরেডি সার্জারির জন্য ওনাকে রেকমেন্ড করেছিলেন ডাক্তারবাবুরা, কিন্তু উনি এখানে এই কাইরোপ্র্যাকটিক আর অস্টিওপ্যাথি কম্বাইন করে যে ট্রিটমেন্টটা হয় তাতে কিন্তু উনি এখন সম্পূর্ণরূপে সুস্থ রয়েছে। ওনার এক্সটেন্সার যেগুলো ছিল আপনাদের, এরপর আমরা একটা পার্টিকুলার পয়েন্টে ল্যাটারাল এপিকন্ডাইল থেকে যেখানে বেরোচ্ছে সবচেয়ে পেনফুল জায়গাটা সেটাকে লোকেট করব আগে। এখানে ব্যথা সবচেয়ে বেশি হচ্ছে এই যে কিছু পার্টিকুলার সময়ের জন্য আমরা একটা ইসকেমিক কম্প্রেশন ইসিআরএল আর ইসিআরবির অরিজিন পয়েন্টে আমি একটা ইসকেমিক কম্প্রেশন দিয়ে রেখেছি। এক্স্যাক্টলি এটা এই পয়েন্ট সবচেয়ে ব্যথা হচ্ছে, যেহেতু এর ওরিয়েন্টেশনটা এরকম ভার্টিক্যাল, আমরা ট্রান্সভার্স ভাবে মাসল ফাইবারটাকে ধরে একটু সেখানে আমরা একটু রিলিজ করব, বা এই একই জিনিস আমরা এভাবেও করতে পারি। পয়েন্টটা আমরা এখানে কনস্ট্যান্ট রেখে ওনাকে ওনাকে জাস্ট এভাবে মুভ করুন, শুধু শুধু পয়েন্টে রেখে জাস্ট সেখানে আমরা কীভাবে করতে পারি, উনিও মুভ করতে পারেন। কিন্তু আমি জাস্ট এটা ট্রান্সভার্স ফ্রিকশন যেটা হয় সিরিয়াক্সের সেটাকে করলে খুব ভালো রেসপন্স আসে। হাত লুজ, খুব সুন্দর, লুজ ছাড়ুন, পারফেক্ট। আল্লাহর হিউম্যান রেডিয়াল দুটো জয়েন্টই আমরা খুব সুন্দর অ্যাডজাস্ট করেছি। এরপর আমরা ফ্লেক্স বারের খুব সুন্দর একটা রিহ্যাব প্রোগ্রাম হয় সেটা করব। এরপর আমরা যে মডালিটিস দিয়ে এক্সারসাইজ করব এটাকে আমরা বলি ফ্লেক্স বার। হ্যাঁ, এই বারটা দিয়ে কিছু রিহ্যাব এক্সারসাইজ করতে হয়, খুব খুব মাইল্ড একটা রেজিস্ট্যান্স যেটা এই বারে প্রোভাইড করে, যেটা খুব বেশি হবে না অথচ আইসোমেট্রিকের থেকে ভালো লাভ হবে সেরকম কিছু এক্সারসাইজ, অনেক কিছু মাল্টিপল এক্সারসাইজ উনি করবেন এখন সেই রিহ্যাবগুলো। আমরা ফ্লেক্স বারে কি কি এক্সারসাইজ হয়, এই যে এই ধরনের প্রবলেমে টেনিস এলবো বা গলফার্স এলবোতে কি কি এক্সারসাইজ হয় তার একটা ডিটেলস ভিডিও আমরা নিশ্চয়ই করব, আপনারা সেটাকে ফলো করবেন। উনি এখন সেই সব এক্সারসাইজ একটা একটা করে একটা করবে। ঠিক আছে, আগের থেকে গ্রিপটা এখন ঠিক লাগছে একটু, হ্যাঁ একটু বেটার ফিল হবে আগের থেকে ডেফিনেটলি। এরপর আমরা যেটা করব, আমরা একটু কোল্ড লেজার ওনার যে ইনফ্লেম জায়গাটা রয়েছে সেই জায়গাটা ল্যাটারাল এপিকন্ডাইল হিউমেরাসের যেখান দিয়ে
কমন এক্সটেন্সর মাসেলগুলো বেরোচ্ছে, সেই মাসেল টেন্ডনগুলো অ্যাজ ওয়েল অ্যাজ সঙ্গে ল্যাটারাল এপিকন্ডাইলটাকেও আমরা একটু লেজার করব। ক্লাস 4 লেজার যেমন গরম হয়, এতে কিন্তু গরম হবে না, কোনো রকম ইরিটেশন থাকবে না, খালি তুললে আমরা এরকম দেখবো, এদিকে তাকাবো না, দেখলে একটা লাল আমরা লেজার বেরিয়ে দেখতে পাবো। 10 to 15 মিনিটস কন্টিনিউয়াসলি লেজার করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। থ্যাংক ইউ।